অগ্নির সন্তান ফ্লোরাম ফ্লোরাখাম, দুর্বল দাঁতের বিলাপ। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহলমুখর পরিবেশের ভেতরেই আছে এক আশ্চর্য নীরব আশ্রয়, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক গু। বাইরে প্রতিদিন হাজারো যাত্রী আসা যাওয়া করে, কিন্তু ভেতরে ঢুকলেই যেন অন্য জগৎ, যেখানে যন্ত্রণা শোনা হয়, আরোগ্যের পথ খোঁজা হয়। এখানেই সমাজসেবামূলক চিকিৎসা দিয়ে চলেছেন এক ডাক্তারবাবু, যিনি নামখ্যাতির মোহে নয়, মানুষের পাশে দাঁড়ানোর নেশায় বাঁচেন। সেদিন সকালে এক মধ্যবয়সী মানুষ ক্লিনিকে এসে বসেছিলেন। মুখে এক অদ্ভুত ক্লান্তির ছাপ, চুলের গোছা হাতে ধরা, যেন প্রতিদিনই কিছু না কিছু হারিয়ে যাচ্ছে। তার যন্ত্রণা ছিল নীরব কিন্তু গভীর। দাঁত দুর্বল হয়ে গেছে, সামান্য খাবার খেলেই ব্যথা হয়। অস্থির মধ্যে ব্যথা, হাঁটতে গেলেই হাঁটু যেন ভেঙে পড়তে চায়। চুল পড়া এতটাই বেড়েছে যে আয়নায় তাকাতে ভয় পান। শরীর শুকিয়ে গেছে, হাড়ের কাঠামো যেন ভেতর থেকে ক্ষয়ে যাচ্ছে। ডাক্তারবাবু শান্তভাবে শুনলেন। রোগীর কথার ভেতর থেকে টুকরো টুকরো লক্ষণ কুড়িয়ে নিলেন। অবসাদ, অস্থি ব্যথা, দাঁতের দুর্বলতা, হাড় ক্ষয়, সব মিলিয়ে তিনি মনে মনে নির্দিষ্ট একটি প্রতিচ্ছবি পেলেন। বুঝলেন, এটি শুধু শারীরিক সমস্যা নয়, এর মূলে আছে গভীর মায়াজমিক প্রভাব, সিফিলিটিক মায়াজম। ধ্বংস, ক্ষয় আর ভেঙে পড়ার ছাপই এর মুখ্য পরিচয়। তিনি ব্যাখ্যা করলেন, এই সমস্যার মূল জায়গা হল দেহের অভ্যন্তরীণ ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। দাঁতের দুর্বলতা বা হাড় ক্ষয় কেবল বাহ্যিক লক্ষণ। দেহ আস্তে আস্তে ভেঙে যাচ্ছে ভেতর থেকে। কিন্তু সঠিক ওষুধ সময়মতো প্রয়োগ করলে ক্ষয় রুখে দেওয়া যায়, জীবনীশক্তি আবার জাগ্রত হয় গিয়ে। এরপর তিনি নির্বাচিত করলেন ফ্লোরাম ফ্লোরাখাম, এক আশ্চর্য শক্তির ওষুধ, যা দাঁত দুর্বল হলে, হাড় ভেঙে গেলে বা অস্থি ক্ষয়ে গেলে নতুন প্রাণ সঞ্চার করে। যাদের শরীর যেন প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ছে, তাদের জন্য এই ওষুধ পুনর্জন্মের মতো কাজ করে। ক্লিনিকের বাইরে তখন ট্রেকারের হর্ন বাজছিল, মানুষজন ভিড় জমাচ্ছিল। কিন্তু ভেতরে নীরবে চলছিল এক অনন্য চিকিৎসা। শুধু প্রেসক্রিপশন নয়, ডাক্তারবাবুর সহমর্মিতা, তার মানবিক ব্যাখ্যা রোগীর চোখে নতুন আশার আলো জ্বালাল। রোগী যখন বেরিয়ে এলেন, তার চেহারায় আগের মতো নিস্তেজতা ছিল না, বরং মনে হচ্ছিল ভেতরে কোথাও এক নতুন শক্তির সঞ্চার শুরু হয়েছে। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক গিয়ের এটাই বৈশিষ্ট্য।